নমস্কার, কুন্ডুটেক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে নতুন আর একটা বাটন মোবাইল নিয়ে আসলাম। এটা সিম্ফনি ব্র্যান্ডের BL102 মডেল। সিম্ফনি ব্র্যান্ডের BL102 মোবাইলটা খুবই ভালো। এই 24 সালে মোবাইলটা লঞ্চ হয়েছে, খুবই ভালো মানের মোবাইল। মোবাইলটা আপনাদের আনবক্স করে দেখাই। মোবাইলটা দেখতে খুবই সুন্দর, ছোট মোবাইল, রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর। এবং মোবাইলটা ছোট হলেও এটার ব্যাটারিটা একটু বড়। আমি আগে যেগুলি আপনাদের দেখাইছি ছোট মোবাইলের ভিতর বেশিরভাগই 1000 mAh এর ব্যাটারি, আর এটা হচ্ছে আপনার 1700 mAh এর ব্যাটারি। একদিন চার্জ দিলে আপনারা 4-5 দিন ইউজ করতে পারবেন, যদি একটু কম কম কথা বলেন আর কি। মোবাইলটা আপনাদের ব্যাটারি ভরে অন করে দেখাবো, তার আগে দেখি এটা কি কি ফিচার আছে আর কি। এটা দেখে একটু দেখে দিই আপনাদের। এখানে প্যাকেটের গায়ে লেখা আছে, সব এখানেই লেখা থাকে। আপনারা কেনার সময় এখানে একটু চেক করে দেখবেন যে এখানে কি কি লেখা থাকে প্যাকেটের। এই সিম্ফনি প্যাকেটগুলো এমনি সুন্দর হয়, আপনারা যখন কিনবেন এই সিম্ফনির এই প্যাকেটের এই পিছনে ওই মোবাইলের সব ফিচারগুলো এখানে লেখা থাকে, আপনারা এইখান থেকে দেখে নেবেন। আর কালারটাও লেখা থাকে, কালারটা আপনার এই যে এইখানে কালারটা লেখা থাকবে, এইখানে কি কালার এখানে লেখা থাকবে, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার। মোবাইলটা দেখতে খুবই সুন্দর, দেখেন। সামনে একটা টস, এইখানে আছে একটা হেডফোনের লাইন আর একটা চার্জিং পোর্ট, পিছনে একটা স্পিকার, মিডিয়াম স্পিকার, আর পাশে একটা ক্যামেরা, ছোট্ট ক্যামেরা। তবে ডিসপ্লেটা কিউবিজে ডিসপ্লে, 1.77 কিউবিজে ডিসপ্লে, খুব ভালো মানের ডিসপ্লে। এটা হচ্ছে আপনার 1.77 কিউবিজে ডিসপ্লে, 1700 mAh এর ব্যাটারি, ডুয়েল সিম ইউজ করতে পারবেন। একটা টর্চ আছে, মোটামুটি মাঝারি সাইজের টর্চ, মোটামুটি আলো হবে। অডিও ভিডিও ওয়্যারলেস করে FM রেডিও সবই আপনারা শুনতে পারবেন। ডিজিটাল ক্যামেরা আছে, ক্যামেরাটা মানে ভালো ক্যামেরা, ঠিক আছে। আর এটা আপনারা 500 কন্ট্যাক্ট নাম্বার সেভ করতে পারবেন। এইটা একটু সমস্যা, বেশি নাম্বার এই মোবাইলটা বেশি নাম্বার সেভ করা যাবে না, শুধু মোবাইলে আপনারা 500 নাম্বার সেভ করতে পারবেন, ঠিক আছে। আপনাদের একটু ব্যাটারি বোর্ডে আমি একটু দেখাই দিই কিপ্যাডগুলার অক্ষরগুলো কেমন ওঠে, দেখতে কোনো সমস্যা হবে নাকি। তারপরে আপনাদের এটা প্রাইসটা বলে দেবো। আপনাদের একটু ব্যাটারি ভরে দেখাই। এই সেটটা বেশি দিন হয় না, এটা বের হয়েছে, এটা 2024 সালের সেট, কিন্তু বেশ চলতেছে সেটটা। মানে ছোট সেটের ভিতরে বেশি এম্পিয়ার ব্যাটারি, তো এই জন্য সেটটা খুবই ভালো চলতেছে। ভিতরটা একটু দেখেন, দুটো সিম একটা মেমোরি কার্ড ইউজ করা যাবে। মোটামুটি ভিতরটা খুব সাফ পরিষ্কার আছে, খুব সুন্দর। আর এর ভিতরে একটা চার্জার পাবেন, চার্জার, ব্যাটারিটা একটু দেখাই দিই। 1700 mAh এর ব্যাটারি, তো এই জন্য একটু বড় ব্যাটারিটা, একটু পাতলা, অনেক বড় ব্যাটারি। আচ্ছা, কাছ থেকে দেখাই। এটা হচ্ছে 1700 mAh এর ব্যাটারি। আর সাথে পাচ্ছেন একটা ওয়ারেন্টি কার্ড, যেটা 1 বছরের ওয়ারেন্টি দিয়ে থাকে, সেই ওয়ারেন্টি কার্ড, ঠিক আছে। এখন হেডফোন দেয় না সব মোবাইলেই, কোনো মোবাইলে আপনি হেডফোন পাবেন না, এই চার্জার পাবেন সাথে কোম্পানি। একটু ব্যাটারি ভরে আপনাদের অন করে দেখাই। তবে সেটটা খুবই সুন্দর সেট, ছোট মোবাইলের ভিতরে বড় ব্যাটারি, তো এই জন্য সেটটা খুব চলতেছে। এর আর একটা মোবাইল আছে একটু ব্যাটারি এম্পিয়ার বেশি, সেটা আবার কয়দিন পরেই আপনাদের দেখাবো। একটু অন করে দেখাই। এটা হচ্ছে গ্রিন কালারের ডিসপ্লেটা, দেখেন একটু কাছ থেকে দেখাই, দেখছেন। ডিসপ্লেটা খুবই ভালো। একটু মেনু লোগোগুলো, মানে কালারফুল মেনু লোগোগুলো, খুব কালারফুল এবং বড় বড় লোগো। অনেক মোবাইলে থাকে ছোটোর ভিতরে লোগোগুলো অনেক ছোট থাকে, আর এখানে সব সেটিংসের লোগোগুলো একটু বড় বড়, ঠিক আছে। এবং কিপ্যাডগুলো কত সুন্দর, কিপ্যাড একেবারে অসাধারণ এবং অনেক সফট। কিপ্যাডগুলো খুব নরম। আপনাদের নাম্বারগুলো আমি একটু উঠাই দেখাই যে কত বড় নাম্বার হয়, কেমন কালার ডিসপ্লেটার হয় নাম্বার ওঠানোর সময়। 01789936012 দেখেন। মানে আপনাদের দেখার কোনো সমস্যা হবে না, একটু বড় করেই
উঠতেছে, মানে অক্ষরগুলো অনেক বড়, দেখার কোনো সমস্যা হবে না। মোটামুটি আপনাদের মোবাইলের অক্ষরগুলো দেখায় কোনো সমস্যা হবে না। অক্ষরগুলো বেশ বড় বড়, সাদার ভিতর কালো কালো অক্ষর দেখলেনি, এই জন্য দেখতে মুরব্বীদেরও কোনো সমস্যা হবে না। আর এটা একদিন চার্জ দিলে আপনারা 5 দিন ইউজ করতে পারবেন। এটা 1700 mAh এর ব্যাটারি, ঠিক আছে, 1700 mAh এর ব্যাটারি, এই জন্য কোনো সমস্যা হবে না। মোটামুটি সব মিলিয়ে মোবাইলটা অনেক ভালো মোবাইল। মোবাইলটা সিম্ফনি ব্র্যান্ডের BL102, সিম্ফনি ব্র্যান্ডের BL102, এটা মনে রাখবেন। এটা আপনারা বাজারে 1150 টাকা থেকে 1200 টাকার ভিতরে পাবেন। এই মোবাইলটা আপনারা 1150 টাকা থেকে 1200 টাকার ভিতরে পাই যাবেন। আর আমার মুকশেদপুরের ভিতর থেকে যদি আমার দোকান থেকে কেউ নেন, আমি আর একটু কমায় রাখতে পারবো যদি আমার দোকানে এসে নেন। এটা আমি অনলাইনে বিক্রি করি না। আর আমার দোকান মুকশেদপুর ট্যাংরাখোলা বাজার, কলেজ রোড, সোনালী ব্যাংকের পাশেই। আমার দোকানের নাম হচ্ছে কুন্ডু টেলিকম। আমার দোকানের নাম কুন্ডু টেলিকম, এটা মনে রাখো। আমার দোকানে এসে নিলে আমি যতটুকু পারি কমায় রাখবো। আর নতুন নতুন মোবাইলের আপডেট ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, কারণ আমার চ্যানেলটা একেবারেই নতুন। এই জন্য একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ। নমস্কার।